এটা হচ্ছে 120 এমপিএর ব্যাটারি। এই দুইটা আমরা এখন লোড দেখবো। এটা 0, বাতিও বন্ধ হয়ে গেছে। আমরা এটার ফায়ার দেখবো, দুইটা ফায়ার করে কিনা। খুবই কম ফায়ার, হ্যাঁ, এরকম ফায়ার নাই। এই যে দেখেন এটার শিশাগুলি পুরো ধ্বংস হয়ে গেছে। এটা লাইট মেরে দেখে আপনাদের এখানে, যেহেতু আমাদের শিশাটা এখানে ধ্বংস হয়ে গেছে, আমরা এখন এই নতুন শিশাটা লাগাবো এইখানে। এখন লাগানোর পর আমরা এখন দেখবো যে আসলে লোড পাই কিনা। আমরা এখন এটার ফায়ার দেখবো যে কি অবস্থা। দেখছেন আগের থেকে কিন্তু পাওয়ার অনেক গুণ বাড়ছে। স্পার্কের সাউন্ড দেখছেন। এখন আমরা লোড দেখবো। একদম নয়। তার মানে আমরা এখন এটাকে ঠিক করতে সক্ষম হলাম। এখন আমরা এটা পট্টি মেরে দিলে আমার গাড়িটা ওকে।